হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার নিউ ভিডিও। আজকে শেখাবো তোমাদেরকে এই ধরনের অ্যানিমেশন ফোনের মাধ্যমে কিভাবে তোমরা তৈরি করবে, শুধুমাত্র কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মাধ্যমে। বন্ধুরা, এই ক্যারেক্টারগুলি আমি কিন্তু শুধুমাত্র কাইনমাস্টার ব্যবহার করে কিন্তু ডাউনলোড করেছি। এর জন্য আমি আলাদা কোনো রকম অ্যাপ্লিকেশন ব্যবহার করিনি, তবে ব্যাকগ্রাউন্ডের জন্য আমি একটি অ্যানাদার অ্যাপ্লিকেশন ইউজ করেছি। তো কিভাবে আমি ডাউনলোড করলাম অ্যান্ড কীভাবে এডিট করলাম সেটাই আজ শিখবো। অ্যান্ড এই ভিডিওগুলি কিন্তু ইউটিউবে খুবই প্রচলিত অ্যান্ড এই ভিডিওগুলি খুবই ডিমান্ডেড। সো চলো আজকে বেশি দেরি না করে শুরু করি আজকের টিউটোরিয়াল। তো এর জন্য বন্ধুরা আমি চলে এসেছি ইমেজ সার্চ ম্যান অ্যাপ্লিকেশনের ভিতরে। এই অ্যাপ্লিকেশনটি তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে অ্যান্ড দেন তারপরে সার্চ বারে সার্চ করে নেবে ফিল্ড কার্টুন ব্যাকগ্রাউন্ড অথবা গ্রাউন্ড অ্যানিমেশন ব্যাকগ্রাউন্ড, যাই হোক কিছু একটা লিখে তোমরা সার্চ করে নেবে। অ্যান্ড দেন এখানে কিন্তু প্রচুর কার্টুন ব্যাকগ্রাউন্ড বা অ্যানিমেশন ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে এসেছে। তো এখান থেকেই খুঁজে খুঁজে তোমরা ভালো দেখে এইচডি কোয়ালিটি কার্টুন ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবে। অ্যান্ড এখান থেকে আমার পছন্দ মতো আমি একটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিলাম। অ্যান্ড ডাউনলোড হয়ে যাওয়ার পরে সরাসরি চলে যাব কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের ভিতরে। কাইনমাস্টার অ্যাপ্লিকেশন বন্ধুরা তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে ক্রোম থেকে। তোমরা থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবে যেটাই কোনো ওয়াটারমার্ক দেয় না, কিন্তু তোমরা যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করো তাহলে কিন্তু সেখানে ওয়াটারমার্ক দিয়ে দেবে। ডাউনলোড পদ্ধতি দেখানোর রিস্ক আমি নেবো না, কারণ ইউটিউব মামা আমাকে কিন্তু ছাড়বে না। তো বন্ধুরা আমি চলে এসেছি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের ভিতরে অ্যান্ড এখান থেকে আমরা যে ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করেছিলাম সেই ব্যাকগ্রাউন্ডটিকে ইম্পোর্ট করে নিলাম। অ্যান্ড এবারে আমি বড় করে নিচ্ছি। অ্যান্ড বড় করার পরে চলে যাব এইখানে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা অ্যাসেট স্টোর বলে একটা অপশান রয়েছে। এই যে লোগোটা দেখতে পাচ্ছ না, লেয়ার না, নিচে এইখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাসেট স্টোর বলে একটা অপশান রয়েছে। তো এই অ্যাসেট স্টোরের ভিতরে তোমরা চলে যাবে অ্যান্ড যাওয়ার পরে এখান থেকে চলে যাবে স্টিকার অপশানে। অ্যান্ড স্টিকারে যাওয়ার পরে উপরে সার্চ বারে দেখতে পাচ্ছ সার্চ আইকন রয়েছে, তো ওখানে ক্লিক করবে। অ্যান্ড ক্লিক করার পরে এখানে লিখবে অ্যানিমেল। অ্যান্ড অ্যানিমেল লিখে সার্চ করলে এখানে কিন্তু চলে যাবে প্রচুর অ্যানিমেলের পিএনজি ইমেজেস, যেখান থেকে তোমরা যেগুলো পছন্দ মতন তোমরা ডাউনলোড করে নেবে। তো এখানে কিন্তু একবারে অনেকগুলি অ্যানিমেলের ইমেজেস কিন্তু থাকে। তো ধরো এই অ্যানিমেলের আমি এই লাটটাকে ডাউনলোড করব। অ্যান্ড এইগুলোকে ডাউনলোড করার জন্য আমি ভিতরে চলে যাব অ্যান্ড এখানে ডাউনলোড ক্লিক করব। এবার এর জন্য কিন্তু অবশ্যই তোমাদের ইন্টারনেট ব্যালেন্সটা অন করে নেবে, কারণ ইন্টারনেট ব্যালেন্স অন না করলে ডাউনলোড হবে না। আর স্পিড কানেকশান দরকার, নাহলে কিন্তু ডাউনলোড হতে একটু সমস্যা হবে, যেমন 2-3 বার ট্যাপ করতে হবে। তো যাই হোক ডাউনলোড হয়ে গেল। অ্যান্ড এখান থেকে তোমাদের পছন্দ মতো আরও কিছু চাইলে আরও কিছু অ্যানিমেলের ইমেজেস ডাউনলোড করতে পারো। এবারে বন্ধুরা তোমরা লেয়ারে অপশান ক্লিক করবে অ্যান্ড দেন তারপরে স্টিকারে ক্লিক করবে। অ্যান্ড স্টিকার থেকে অ্যানিমেলের যে ইমেজগুলো তোমাদের দরকার সেগুলো তোমরা দেখে নেবে অ্যান্ড সেভাবে করে ইম্পোর্ট করে নেবে। তো এখান থেকে আমি কিছু নিচ্ছি না, তো নিচেটা যাচ্ছি। অ্যান্ড নিচে যাওয়ার পরে এখান থেকে যে কোনো একটি কার্টুনের অ্যানিমেল আমরা নিয়ে নিচ্ছি। সো এই অ্যানিমেলটা আমি নিয়ে নিলাম। এটা কি মনে হচ্ছে? এটা গরু মনে হচ্ছে খুব সম্ভবত। তো যাই হোক একে আমরা এখানে দাঁড় করালাম। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু মুভমেন্টও করছে, মানে একদম স্থির রয়েছে না, মুভমেন্টও কিন্তু করছে। তো যাই হোক এবার আমরা কি করব, লেয়ারটা বড় করে নেব। আর বন্ধুরা তোমরা যদি চাও এই ক্যারেক্টারটাকে কিন্তু মুভমেন্ট বা হাঁটাতে পারো, নড়াতেও পারো। তো এর জন্য কি করতে হবে, এর জন্য আমাদের কি করতে হবে, অ্যানিমেশন করতে হবে বা কি ফ্রেমিং করতে হবে। তো কি ফ্রেমিং কীভাবে করে তোমরা এর পুরো পূর্ববর্তী ভিডিওগুলোতে শিখেছো হয়তো, তবু তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাচ্ছি কিভাবে তোমরা কি ফ্রেমিং করবে। তো ধরো এই চাবি আইকনে ক্লিক করবে অ্যান্ড অ্যানিমেশন এখান থেকে কিন্তু করতে পারবে। তো দেখতে পাচ্ছ জাস্ট এইভাবে করে তোমরা সরাবে অ্যান্ড এইভাবে করে বড় করবে, আর এইভাবে করে সরাবে অ্যান্ড এইভাবে করে বড় করবে। এতে কি হবে, এতে মনে হবে এই কার্টুন ক্যারেক্টারটি হাঁটছে। তো এইভাবে করে আমি করে নিলাম। এখন যদি প্লে করি তোমরা দেখতে পারবে এইভাবে করে কিন্তু মুভমেন্ট হয়ে গেছে। নাও এবার আমি আরেকটি ক্যারেক্টার অ্যাড করব। এর জন্য আবার চলে যাব স্টিকারে। তো স্টিকারে যাওয়ার পরেই এখান থেকে আমরা অ্যানিমেলে ক্লিক করলাম। এখান থেকে যেই অ্যানিমেলটি পছন্দ হয় সেটাকে আমরা নিয়ে নেব। তো এখান থেকে আমি এই অ্যানিমেলটাকে নিয়ে নিচ্ছি। সো এভাবে করে আমি লেয়ারটাকে বাড়িয়ে নেব অ্যান্ড দেন মেন মিডিয়া ফাইলের তুলনায় আমরা সেম করে দেবো কিন্তু। তো এবারে আমরা এভাবে করে ক্যারেক্টারকে ছোট করে নেব অ্যান্ড ছোট করে ঠিক পজিশন মতো বসিয়ে দেবো। আমি ক্যারেক্টারটাকে এখানে রাখতে চাই অ্যান্ড এভাবে ছোট করে নিয়ে এখানে দাঁড় করালাম। অ্যান্ড বন্ধুরা এই ক্যারেক্টারটাও কিন্তু মুভমেন্ট করছে, দেখতে পাচ্ছ ঘাড়টি নাড়াচ্ছে। তো যাই হোক এবারে আমরা আবারও চলে যাব স্টিকারে। তো চলে যাব স্টিকারে অ্যান্ড স্টিকারে যাওয়ার পরে এখান থেকে আবারও একটি নতুন ক্যারেক্টার অ্যাড করে নেব।
সো এখান থেকে আমি একটি খরগোশ অ্যাড করবো এবার। তো খরগোশের ক্যারেক্টারটি আমি কোথায় দেখেছিলাম জানো, এই তো। তো খরগোশ এবার আমি অ্যাড করে নিলাম, অ্যান্ড দেন খরচটাকে আমি এবার ছোটো করে নেবো, অ্যান্ড ছোটো করে এখানে বসিয়ে দেবো। অ্যান্ড বসিয়ে দেওয়ার পরে এবারে আমরা লেয়ারটাকে বড় করে নেবো, অ্যান্ড আমাদের ভিডিও লেন্থ অনুযায়ী ঠিক বড় করে নিলাম। ওকে, তো আবার আমরা স্টিকারে চলে যাব, অ্যান্ড দাঁড়াও একটু ছোটো করে নিই তার আগে। ওকে, তো এবার আবারও চলে যাবো স্টিকারে, অ্যান্ড স্টিকারে গিয়ে এখান থেকে আবারও একটি অ্যানিমেল আমি অ্যাড করছি। তো এবারে আমি অন্য রকম কিছু অ্যাড করব, মানে ধরো এখান থেকে সাপ নিলাম একটা, ঠিক আছে, এখান থেকে একটা সেনেকের পিএনজি ইমেজেস ডাউনলোড করে নিলাম, কিন্তু সেনেকটা কিন্তু মুভমেন্ট করছে না, নড়াচড়া করছে না। তবু নো প্রবলেম, এখান থেকে আমরা কী করব, এভাবে উপরে দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা ইউটিউবে কিন্তু অনেকেই দেখেছো যে এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়, বা এই ধরনের ভিডিও, কার্টুন ভিডিও তোমরা দেখেছো, এর মধ্যে ভয়েস টয়েস দিয়ে, মিউজিক দিয়ে বেশ আপলোড করে, আর মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ, সেগুলো কিন্তু বাচ্চারা খুব ভালোভাবে দেখে। তো এইখানে আমি স্নেকটাকে রেখে দিলাম, অ্যান্ড এভাবে করে লেয়ারটা বড় করে নিলাম। ওকে, তো আমাদের ভিডিও কিন্তু এখন কিন্তু রেডি বন্ধুরা। এখন তোমরা চাইলে মিউজিক অ্যাড করতে পারো, ভয়েস অ্যাড করতে পারো। তো এইভাবে করেই অ্যানিমেলের ভিডিও তোমরা তৈরি করতে পারবে, অ্যান্ড সেগুলোকে ইউটিউবে আপলোড করে সেখান থেকে আর্নিং করতে পারবে। থ্যাংক ইউ সো মাচ বন্ধুরা আজকের ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।